আমাদের গাড়ি রেডি। এই যে আমার সামনে তিনটা। তুমি স্ট্যান্ড বাই দাঁড়া আছো কেন? কি হয়েছে নির্জন? এই জন্যই এই বন্ধ দেখে এদিকে একটু ঘামাচ্ছে। প্রথমত কথা হলো আমাদের এই যাত্রা আজকে আলহামদুলিল্লাহ আর কথা শুনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের অসংখ্য শুকরিয়া। আমাদের আজকের দিনটি আল্লাহ তাআলা তাহলে কত রকমের কমে 1 টাকা চকলেট দিয়ে বলে যে আমি গরিব মানুষ 5 টাকাতে চকলেটটা কিনে 5 টাকা ওইভাবে আসবে। তো মেইনলি আমরা যে কথা বলতেছিলাম সেটা হলো আমাদের এই যাত্রার জন্য প্রথমে আমরা হাবিবুল্লাহ এবং পরিবার আমাদের আজকে এই দিনটা আজকের এই দিনটা আমাদেরকে আনন্দ ঘন করার জন্য তাদের যে উদ্যোগ এবং ওরা আজকে আরো বললো যে ওরা খুশি হয়ে এটা আরেকটা বড় প্লেজার টিপ দিবে আমাদেরকে। আমরা প্রথমত ওদের জন্য দোয়া করতেছি, ওরা আল্লাহর ঘরে যাবে হাজের উদ্দেশ্যে, আল্লাহ যেন তাদের হাজটা কবুল করে। সেই জন্য মেনলি আজকের অনুষ্ঠানের আমি পাপিকে প্রস্তাব দিয়েছিলাম যে আমাদেরকে খাওয়াবো না, এখন খাওয়াবে কিনা জানি না। তোমাদের বড় যেটি মানে যারা তোমাদের বড় ভাবি বলতেছিল যে 2টা গরু জবাই করার জন্য। আলহামদুলিল্লাহ আমি বললাম যে নোয়াখালী সবাই তো সবাই যদি আল্লাহ রিজিক রাখে ইনশাল্লাহ হবে। আর যেটা আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ভাইটাল পয়েন্টটা একটু আগে যেটা কথা হয়েছিল, মাসপি আমাদের থেকে এবার অনেক দূরে আছে। মাসপির যেন তার কাছে পুরা যতটুকু সময় থাকে ততটুকু সময় আমাদের এই ডেটা মেমোরেবল এবং মেমোরেবল হয়ে থাকার জন্য আমরা ইনশাল্লাহ সবাই যে পরিমাণ আনন্দ করা উচিত সেই জন্য সেই জিনিসটা মেমোরেবল করে রাখে সেটার জন্য সবাই চেষ্টা করি ইনশাল্লাহ। এটা একটা বড় কথা। দ্বিতীয় কথা হলো আমাদের ফ্যামিলি মেম্বার তো 2 জন আরও নাই সাথে, তো ওরা অন্য গাড়িতে আসতেছে। আলহামদুলিল্লাহ আমাদের কানেক্ট করা যাক, কানেক্ট করা তুমি ভিডিও কল দাও। যাক আমি যাই কিছু বক্তৃতা দিলাম আমার এই প্রোডাক্ট আমাকে নিরাশ করবেন না। এটা আপনারা এই জার্নি পথে আপনাদের খুব ভালো লাগবে। কেউ উঠবেন না, জায়গায় বসে টাকাটা পোকার হাতে নিয়ে টাকায় পৌঁছায় দিব। আমিও তো আনছিলাম এক বস্তা। কোম্পানির রেট 10 টাকা 10 টাকা 10 টাকা। কিন্তু আমাদের রেডিসনে সেরাটনে এটা 50 টাকা 100 টাকা পাবেন, কিন্তু আমার কাছে অতি স্বল্প। হ্যাঁ সেটাই কোম্পানি শুধুমাত্র কোম্পানির প্রচারের জন্য বুদ্ধি শিখিয়ে দিচ্ছে হবে না। শুধুমাত্র কোম্পানির প্রচারের জন্য, শুধুমাত্র আজকে প্রচারের জন্য ফ্রি। আমরা যুদ্ধ
করেছিলাম। যুদ্ধকালীন সময় বাঙালির কাছে কোনো অস্ত্র শস্ত্র ছিল না। তখন ওনারা কি করছে, বুদ্ধি একটা বাইর করছে, চাইনিজ বুদ্ধি কি করছে, কামান বানাইছে। কামান চারজন মানুষ দাঁড়াইছে আর একটা ডান্ডা এরকম কারা দাঁড়াইছে। দূর থেকে দেখলে মনে হয় যে বহুত কামান আসতেছে, কামান আসতেছে। মাগার একবার হঠাৎ করে দিল চুলকানি। চুলকানি দেখে বুঝা গেছে এটা তো বাঙালি। বুঝে না এক চুলকানি লেগে আমরা যুদ্ধে হেরে গেলাম। তাহলে এই যুদ্ধে ভালো লাগা আমরা এখন থেকে তাহলে আমার এই যে ওষুধটা আছে যেখানে যেখানে লাগবে ওখানে লাগিয়ে দেবো। 10 টাকা 10 টাকা 10 টাকা। কিন্তু আজকে দিলে যেন আচ্ছা তাহলে বুঝছেন আমার ঘটনা কি। কুলফি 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 তুমি খাবা? চাচা কয়টা দিয়েছেন শুনছেন তো? মালাই দিও নাই। আচ্ছা ছুটি খাবা? আরেকটা দেন, এখানে দেন। হাই আম্মু, কুলফি। আমি আগে খেতে চাইছি। সব দাঁড়া আছে লাইনে। ওই যে সবাই যাচ্ছি এখন বোটের কাছে। ওই যে বোট। কুলফিটা করছি।
তিতলি হাই বলে যাও, হাই বলে যাও। এই সবাই হাই বলে যাও। সবার আগে তোমার পেটটা দেখা গেছে। তো পানাম সিটি চলে আসলাম আমরা। পানাম সিটির প্রবেশ পথ, আমরা ঢুকছি পানাম সিটিতে। পানাম সিটির আরও একটা রাস্তা আছে, এটা হচ্ছে পানাম সিটি পিছনের রাস্তাটা, পার্কিং যে যেটা ঢুকতে হয়, আরেকটা হচ্ছে এই দিক দিয়ে ঢোকা। নির্জনের ছবির পোস্ট চলতেছে। নির্জনকে দেখে মনে হইতেছে কি নির্জনই সেলিব্রিটি, কারণ ও দাঁড়ানোর সঙ্গে সঙ্গে কতজন দাঁড়ায় গেছে ওর ছবি তোলার জন্য।